মানুষ সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে নিজেকে ঠিক বদলিয়ে নেয়। একটা বয়সের পর আপনি বুঝে যাবেন কারোর সাথে অযথা তর্ক করা বৃথা। তখন আপনার মনে হবে, কেউ যদি বলে পৃথিবী গোল নয় লম্বা, তা আপনার মনে হবে ঠিকই আছে, পৃথিবী লম্বা। তাকে আর আপনার বোঝানোর মতন ইচ্ছা থাকবে না, কারণ আপনি একটা নির্দিষ্ট বয়স পেরিয়ে গেছেন। সেই নির্দিষ্ট বয়সে পেরোনোর পর আপনার মনে হবে, আপনি বুঝতে পারবেন মানুষ তার নিজস্ব স্বভাব, দৃষ্টিভঙ্গি, শিক্ষা অনুযায়ী পরিচালিত হয়। সেখানে আপনি শত চেষ্টা করেও তার দৃষ্টিভঙ্গি বদলাতে পারবেন না। দেখবেন মানুষ সময়ের সঙ্গে সঙ্গে যার যেমন প্রয়োজন, যার যেমন গুরুত্ব, তাকে বেশি কাছে টেনে নেবে। সেখানে যদি আপনার গুরুত্ব বা প্রয়োজনীয়তা কম থাকে, তাতে কিন্তু তার কিছু যায় আসে না। সে দেখবে যে তার কাছে বেশি প্রয়োজনীয় বা বেশি গুরুত্বপূর্ণ, সে লোকটি যেমনই হোক না কেন তাকে কিন্তু এগিয়ে রাখবে। যেহেতু আপনি বেশি গুরুত্বপূর্ণ নন, বেশি প্রয়োজনীয় নন, সুতরাং আপনাকে এগিয়ে রাখার কোনো ইচ্ছাই তার থাকবে না। এটা আপনি একটা বয়সে পরে বুঝতে পারবেন। সুতরাং এই বয়সের সঙ্গে সঙ্গে মানুষের দৃষ্টিভঙ্গি অনুযায়ী নিজেকেও মানে বদল করার প্রয়োজনীয়তা আছে। অবশ্যই একটা নির্দিষ্ট সময় পর আপনার মনে হবে এই পৃথিবীর কারোর কাছেই কিছু আপনারা চাওয়ার নেই, পাওয়ার নেই। কারোর প্রতি আপনার রাগ, ঘৃণা, অভিমান কিছুই আর থাকবে না। আপনার মধ্যে বা আপনার নিজের যেটা আছে সেটা নিয়ে আপনি শান্তিতে থাকার চেষ্টা করবেন। এগুলো হবে। সুতরাং আপনি যদি শত চেষ্টাও করেন কারোর মতবাদ, কারোর মানসিকতা, কারোর দৃষ্টিভঙ্গি চেঞ্জ করাতে পারবেন না, কারণ আপনি মহাপুরুষ নন। সুতরাং যে যেমনভাবে চলছে তাকে সেইভাবে চলতে দিয়ে আপনাকেও আপনার বেছে নেওয়া পথে চলতে হবে। তাহলে দেখবেন সব কুল বজায় থাকবে, সবার সঙ্গে সদ্ভাব থাকবে। আপনি অনেকের মধ্যে আছেন, অনেকের সঙ্গে কথা বলছেন, তবুও দেখবেন অনেকের সঙ্গে আপনার মনের মিল নাও থাকতে পারে, মতভেদ থাকতে পারে। তার মানে কি এই যে আপনি সেটা চেঞ্জ করার চেষ্টা করবেন, আপনার মনের মতন অনুযায়ী সেটা হবে না। মানুষ তার নিজস্ব পথেই চলবে, নিজস্ব ভাবধারাতেই চলবে। সেখানে আপনি যদি নাক গলাতে যান, সেটা চরম বোকামি ছাড়া আর কিছুই নয়। সুতরাং সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে, বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে নিজেকে পরিণত বুদ্ধি সম্পন্ন করে তুলতে হবে। তবেই দেখবেন আপনি ভালো থাকবেন।
কথাটি মিলিয়ে নেবেন। ধন্যবাদ।